আজকে রনিদার বানানো চাইনিজ খাবার আমরা খাইতেছি। কি ডিম আর টমেটো দিয়ে এবং ডিম আর শসা দিয়ে 2টা রেসিপি বানাইছে চাইনিজ। খাইতে তেমন একটা সুস্বাদু না, তবুও খাইতেছি আমি। নতুন তো এই জন্য খাইতেছি। আজকে ফার্স্ট টাইম খাইতেছি চাইনিজ খাবার, মানে চাইনিজ খাবার খাইছি, এরকম খাই নাই। ডিম আর টমেটো দিয়ে একটা রেসিপি এবং ডিম আর শসা চাইনিজ, এটা বাংলা চাইনিজ না, এটা অরিজিনাল চাইনিজ। আচ্ছা, যাই হোক, চাইনিজ খাবার আমরা খাইতেছি। ও দেখো, মানে মজা হয়েছে, অনেকটা মজা হয়েছে। ফার্স্ট টাইম খাইতেছি তো ভালোই মজা হয়েছে। তো দেখো, আমি এমনটা পারি না, আমি নুবরা। এ দেখো কীভাবে আমি ধরতেছি চাইনিজ খাবারের চপস্টিক। রনি দেখি খুব ভালো করে খাইতেছে, ভালোই লাগতেছে খাবারগুলো।